রাধে রাধে, হরে কৃষ্ণ। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি একটি ভিডিও করেছি, যেটা হলো আমার ভগবানকে আজকে কিভাবে সাজিয়েছি। আর আজকে তো মায়ের বার ছিল, বৃহস্পতিবার, তাই মাকে কি করে সুন্দর করে সাজালাম। আর সাজানোর পরে আমি পুরোটা ভিডিও করতে পারিনি, কেননা অনেকটা বড় হয়ে যাবে। তো ছোট্ট করে ভিডিও করে মায়ের যে পাঁচালিটা পরা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটি লাইক করো, একটা কমেন্ট করো, আর কমেন্টে অবশ্যই বলবে যে মা লক্ষ্মীর পাঁচালি পড়েছি, কেমন লাগলো। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে মায়ের পাঁচালি পড়লাম, অবশ্যই দেখো। শরৎ পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন, লক্ষ্মী দেবীর বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ দামিতে বসি করে আলাপন, হেন কালে বিনা হাতে আসি মণিবর, হরি গুণ গানে মত্ত হইয়া বিভোর, গান সবরিয়া উবে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল, মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কিবা মনে করি মুনি আসিলে হেথায়, কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমার বিদিত, সুখেতে আছয় যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন, লক্ষ্মী মার হেন কথা শুনি মণিবর, কহিতে লাগিলা তারে জুড়ি দুই কর, অপার করুণা তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ, সেথায় নাই মা আর সুখ শান্তি লেশ, দুর্ভিক্ষ অনলে মাগো পড়িতেছে দেশ, রোগ শোক নানা বেদি কলিতে সবাই, ভুগিতেছে সকলেতে করে হায় হায়, অন্ন বস্ত্র অভাবেতে আত্মহত্যা করে, স্ত্রী পুত্র ত্যাজি সবাই যায় দেশান্তরে, স্ত্রী পুরুষ সবে করে ধর্ম পরিহার, সদা চুরি প্রবঞ্চনা মিথ্যা অনাচার, তুমি মাগো জগতেরও সর্বহিতকারী, সুখ শান্তির সম্পত্তি তুমি অধিকারী, স্থির হয়ে রহ যদি প্রতি ঘরে ঘরে, তবে কি জীবের এত দুঃখ হতে পারে, নারদেরও বাক্য শুনি লক্ষ্মী বিষাদিতা, কহিলেন মুনি প্রতি দোষ দাও বৃথা, নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি করো অনুরোধ, শোনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্ম লয় নারী সমুদয়, তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে, লক্ষ্মীর বচন শুনি মুনি কহেন ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে, কিভাবেতে পাবে তারা তব পদ ছায়া, দয়াময়ী মাগো না করিলে দয়া, মনির বাক্যের লক্ষ্মী দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল, নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়, শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মী প্রতি, কি হেতু উতলা পিয়ে স্থির কর মতি, প্রতি গুরু বারে মিলে যত বামা গণে, করিবে তোমার বত ভক্তিযুক্ত মনে, নারায়ণের বাক্য লক্ষ্মী অতিষ্ঠ মন, ব্রত প্রচারিতে মর্তে করিলে গমন, মর্তে আসি ছদ্মবেশী ভ্রমে নারায়ণী, দেখিলেন বন মধ্যে বিদ্যা বসিয়া আপনি, সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে,
কহ মাগো কি হেতু এই ঘোর ক্রান্তরে। বৃদ্ধা কহে শোনো মাতা আমি অভাগিনী। কহিল সে লক্ষ্মী প্রতি আপন কাহিনী। প্রতিপুত্র ছিল মোর লক্ষ্মীযুক্ত ঘর। এখন সব ছিন্ন ভিন্ন যাতনা হিসার। যাতনা সহিতে নারী এসেছি কানন। ত্যাজিব জীবন আজি করেছি মনন। নারায়ণী বলে শুনো আমারও বচন। আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও মা গৃহেতে ফিরে করো লক্ষ্মী ব্রত। আবারও আসিবে সুখ তব পূর্ণমত। গুরুবারে সন্ধ্যাকালে মিলে এওগণ। করিবে লক্ষ্মীর ব্রত করি এক মন। কহি বাচা পূজা হেতু যাহা প্রয়োজন। মন দিয়া শুনিলও আমারও বচন। জলপূর্ণ ঘট দিবে সিঁদুরেরও ফোঁটা। আম্রেরও পল্লব দিবে তাহে এক গোটা। সিঁদুর গলিয়া দেবে ব্রতেরও বিধান। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে দ্বারেতে। শুনিবে পাঁচালীর কথা দুর্বালয়ে হাতে। এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। সতত লক্ষ্মীর মূর্তি করিবে চিন্তন। ব্রত শেষে উলুধ্বনি দিয়ে প্রণাম করিবে। ত্রেয়গণে সবে মিলে সিঁদুর পরিবে। দৈবযোগে একদিন ব্রতেরও সময়। দীন দুঃখী নারী একজন আসি উপনীত হয়। প্রতি তার চিররুগ্ন অক্ষম অর্জনে। ভিক্ষা করি অতি কষ্টে খাই দুইজনে। অন্তরে দেবীরে বলে আমি অতি দীনা। স্বামীকে করো মা সুস্থ আমি ভক্তিহীনা। লক্ষ্মীর প্রসাদে দুঃখ দূর হইল তার। নিরোগ হইল স্বামীর ঐশ্বর্য অপার। কালক্রমে শুভক্ষণে জন্মিল তনয়। হইল সংসার তার সুখের আলয়। এই রূপে লক্ষ্মীব্রত করি ঘরে ঘরে। ক্রীম পরিচয় হলো দেশ দেশান্তরে। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ। লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখি যে বা করে উপহাস। লক্ষ্মীর কোপেতে তার হয় সর্বনাশ। পরিশেষে হলো এক অপূর্ব ব্যাপার। যে ভাবে ব্রতের হয় মাহাত্ম্য প্রচার। বিদর্ভনগরে এক গৃহস্থ ভবনে। নিয়োজিত বামাগণ ব্রতেরও সাধনে। ভিন্ন দেশবাসী এক বণিক তনয়। শিব উপস্থিত হলো ব্রতের সময়। বহুল সম্পত্তি তার ভাই পাঁচজন। পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়। বলে এ কিসের ব্রত এতে কি বা ফলদয়। বামাগণ বলে শুনি সাধুর বচন। লক্ষ্মী ব্রত করি সবে সৌভাগ্য কারণ। সদাগর শুনি ইহা বলে অহংকারে। অভাবে থাকিল তবে পুজিব ওহারে। ধনজন সুখভোগ যা কিছু সম্ভব। সকল আমার আছে আর কি বা অভাব। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবীর ধন। হেন বাক্য কবু আমি না করি শ্রবণ। ধনমত্তে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা। নানা ধ্রুব পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা। গর্বিত জনের লক্ষ্মী সইতে না পারে। সর্বদুঃখে দুঃখী মাগো করেন
ও তাহারে। বাড়ি গেল ঘর গেল ডুবিল পূর্ণ তরী। চলে গেল ভাতৃভাব হলো যে ভিখারি। কি দোষ পাইয়া বিধি করিলে এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর অবস্থা দেখি দয়াময়ী ভাবে, বুঝাইব কেমনে ইহা মনে মনে ভাবে। নানা স্থানে নানা ছলে ঘুরাইয়া ঘানি, অবশেষে লক্ষ্মীর ব্রতের স্থান দিলেন আনি। মনেতে উদয় হলো কেন সে ভিখারি, অপরাধ ক্ষমা মাগো কুপুত্র ভাবিয়া। অহংকারে দোষে দেবী শিক্ষা দিলাম মোরে, অপার করুণা তাই বোঝালে দিনেরে। বোঝালে যদি বা মাগো রাখো গো চরণে, ক্ষমা করো ক্ষমাময়ী আশ্রিত জনেরে। সত্যরূপিণী তুমি কমলা তুমি যে মা, ক্ষমাময়ী না তবে দিনে করি ক্ষমা। তুমি বিনা নাই গতি এ তৃণভুবনে, স্বর্গে তো স্বর্গের লক্ষ্মী ত্রিবিত মঙ্গলে। তুমি মা মঙ্গলা দেবী সকল ঘরেতে, বিরাজিছ মা তুমি মা লক্ষ্মীরূপী ভূতলে। দেব নর সকলেরও সম্পদ রূপিণী, জগত সর্বস্ব তুমি ঐশ্বর্যধারিণী। সর্বতোপূজিতা তুমি ত্রিলোকপালিনী, সাবিত্রী বিচিত্রপুরে বেদের জননী। ক্ষমা করো এ দাসেরও অপরাধ যত, তোমা পথে মতি যেন থাকে অবিরত। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ তারা পরমা প্রকৃতি, কপীতি বর্জিতা তুমি মূর্তি মূর্তি দিতি। সতী সাত্রী রমণী তুমি মা উপমা, দেবগণ ভক্তি করে পূজে শোভে তোমা। রাজরজিষ্ঠা তুমি দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ যত আছে নারী। কৃষ্ণ প্রেমময়ী তুমি কৃষ্ণ প্রাণাধিকা, তুমি যে ছিলে মাগো দ্বাপরে রাধিকা। পুষ্পটিত পদ্মবনে তুমি পদ্মবতী, মালতী কুসুম গুচ্ছে তুমি মা মালতী। বনেরও মা যারে তুমি মাগো বনরানী, শতশৃঙ্গ শৈলপুরী শোভিত সুন্দরী। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতিপুরে, সকলের গৃহে লক্ষ্মী তুমি ঘরে ঘরে। দয়াময়ী হেমকরী অধমতারিণী, অপরাধ ক্ষমা করো দারিদ্র বারিণী। গর্বিত উদ্ধার করো গর্বিত পাবনী, অজ্ঞান সন্তানে কষ্ট না দিও জননী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া করো এবে মোরে মাধব গৌরনী। এই রূপে স্তব করি ভক্তিপূর্ণ মনে, একাগ্র মনেতে সাধু ব্রত কথা শোনে। ব্রতেরও শেষে নত শিরে করিয়া প্রণাম, মনেতে বাসনা করি আছে নিজ দাম। গৃহেতে আসিয়া বলে লক্ষ্মী ব্রত সার, সবে মিলে ব্রত করো প্রতি গুরুবার। বধূরা অতি তুষ্ট সাধুর বাক্যেতে, ব্রত আচরণ করে স্বভক্তি মনেতে। নাসিল সাধুর ছিল যত তুষ্ট সহচর, দেবীর কৃপায় সম্পদ লভিল প্রচুর। আনন্দে পূর্ণিত দেখে সাধুর অন্তর, পূর্ণতরী উঠে বাসে জলের ওপর। সাধুর সংসার হলো শান্তি ভরপুর, মিলিল সকলে পূর্ণ ঐশ্বর্য প্রচুর। এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার।
এই ব্রত যে রমণী করে এক মনে, দেবীর কৃপায় তার পূর্ণধনে জনে। অপুত্রার পুত্র হয় নির্ধনেরও ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। লক্ষ্মীরও ব্রতের কথা বড়ই মধুর, অতি যতনেতে রাখো তাহা আসন ওপর। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালিকতা হলো সমর্পণ, ভক্তি করি বর মাগো যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি করো সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার করো সবে দেবীর চরণে। নমস্কার করো সবে দেবীর চরণে। নমস্কার করো সবে দেবীর চরণে।